হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি মানুষের লোভ ও একটি রাক্ষসী পাখির কারণে স্বামী সন্তানকে হারানো অভাগিনী এক ঘুঘু পাখির জীবন কাহিনী। সত্যি বন্ধু, অভাগিনী ঘুঘু পাখিটির জীবন কাহিনী তোমার চোখে জল আনতে বাধ্য করবে। আমি বলবো এমনটা যেন কোনো শত্রুর সাথেও না হয়। তো বন্ধুরা, মায়ালোকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তিলা ঘুঘু পাখি, এই পাখিটাকে আমরা সাধারণত সকলেই চিনে থাকি। এরা সর্বদাই মানুষের বসতির আশেপাশে থাকতে পছন্দ করে, তাই এরা মানুষের প্রায় চোখে পড়ে। বসন্তের সাথে সাথে প্রকৃতির নিয়ম অনুযায়ী এই ঘুঘু পাখি দম্পতির ঘর বাঁধার সময় হয়েছে। এদের দেখে মনে হচ্ছে এদের চোখে মুখে লেগে আছে ঘর বাঁধার রঙিন স্বপ্ন। আর তাই তো তারা দুজনে এরকমের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলো। এরপর তারা দুজনেই তাদের ঘর বাঁধার জন্য বনের মাঝে ঘুরে বেড়াচ্ছে একটি উপযুক্ত জায়গার খোঁজে। ভাগ্য যেন চাইছে না একসাথে তারা দুজনেই তাদের সুখের সংসার বাঁধুক। বনের মাঝে একটি ডালের উপর অন্য একটি ঘুঘু পাখিকে বসে থাকতে দেখে তারা দুজনেই উড়ে চলে গেল সেই ঘুঘু পাখিটির কাছে। কিন্তু তারা কি আর জানতো এটাই যে তাদের মরণ ফাঁদ। বন্ধুরা, তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য এতটা কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আশা করছি। ঘুঘু পাখিটি কিছু বুঝে ওঠার আগেই দুষ্টু শিকারীর ফাঁদে এরকমভাবে আটকা পড়ে যায়। আর পুরুষ ঘুঘু পাখিটির এই অবস্থা দেখে স্ত্রী ঘুঘু পাখিটি সেখানেই যেন হতভম্ব হয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না সে এখন কি করবে। আর এদিকে পিছন দিয়ে আস্তে আস্তে দুষ্টু শিকারী এসে স্ত্রী ঘুঘু পাখিটির উপর হামলা করে দেয়। কিন্তু ভাগ্য জোরে কোনোভাবে দুষ্টু শিকারীর হাত থেকে জীবন বাঁচিয়ে স্ত্রী ঘুঘু পাখিটি পালিয়ে আসে। এদিকে স্ত্রী ঘুঘু পাখিটির প্রায় ডিম পাড়ার সময় ঘনিয়ে এসেছে। স্ত্রী ঘুঘু পাখিটি তার স্বামীর দেওয়া আমানত বা ভালোবাসার চিহ্ন বাঁচিয়ে রাখার জন্য বনের মাঝে একটি ঝোপের ভিতর অনেক কষ্টে ছোট্ট একটি ঘর তৈরি করে এবং স্ত্রী ঘুঘু পাখিটি সেই ঘরে দুটি ডিম পাড়ে। স্বামীহারা স্ত্রী ঘুঘু পাখিটি অসহায় হয়ে একাই তার ডিমগুলোকে তা দিতে থাকে। স্ত্রী ঘুঘু পাখিটি অক্লান্ত পরিশ্রমের ফলে কিছুদিনের ভিতর তার সংসার আলো করে ফুটফুটে দুটি বাচ্চার জন্ম হয়। এরপর স্ত্রী ঘুঘু পাখিটির দায়িত্ব যেন আকাশ সমান হয়ে যায়। এখন যে একাই তার আদরের সন্তানগুলোর খাবার সংগ্রহ করে বড় করতে হবে। স্ত্রী ঘুঘু পাখিটি এখন সন্তানের খাবার জোগাড় করতে গিয়ে নিজের খাবার কথাও যেন ভুলে গেছে। তার স্বামীর দেওয়া ভালোবাসার স্মৃতি আদরের সন্তানগুলো ধীরে ধীরে বড় হতে থাকলো আর স্বাভাবিকভাবে তাদের খাবারের চাহিদাও বৃদ্ধি পেতে থাকলো। এখন যে মা ঘুঘু পাখিটি তার সন্তানের খাবার সংগ্রহের জন্য সবসময় ব্যস্ত থাকতে হতো। স্ত্রী ঘুঘু পাখিটির এখন যে দম ফিরানোর সময় নেই। স্ত্রী ঘুঘু পাখিটি একা হবার কারণে তার সন্তানদের বাসায় একা রেখে তার যেতে হতো খাবার সংগ্রহ করতে। স্ত্রী ঘুঘু পাখিটি খুব ভালো করে জানত এতে করে তার সন্তানের উপর যে কোনো শিকারী প্রাণী হামলা করতে পারে। কিন্তু তার আর করার কি, তার যে তার সন্তানের জন্য খাবার সংগ্রহ করতে যেতেই হবে। কারণ একজন দুষ্ট শিকারী তার স্বামীকে যে তার কাছ থেকে আগেই কেড়ে নিয়েছে। শত কষ্ট হলেও ঘুঘু পাখিটি তার সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কষ্টই ভুলে যেত। মা ঘুঘু পাখিটি অক্লান্ত পরিশ্রমের ফলে তার আদরের সন্তানগুলো এখন বেশ বড় হয়ে গেছে। তাদের গায়েও মা বাবার মতো সম্পূর্ণ পালকে ভরে গেছে। হয়তোবা আর কিছুদিনের ভিতর তারাও তার মায়ের সাথে উড়াল দেবে মুক্ত আকাশে নতুন কোনো ঠিকানার খোঁজে। স্বামী হারানোর কষ্টের মাঝেও হতভাগা স্ত্রী ঘুঘু পাখিটি তার সন্তানদের নিয়ে বেশ সুখেই ছিল। তার এই সুখটুকুও যেন তার ভাগ্যে সইল না। স্ত্রী ঘুঘু পাখিটি যখন তার সন্তানের খাবার সংগ্রহ করতে গিয়েছিল তখন ছোট ছোট ঘুঘু পাখির বাচ্চাদের বাসায় একা পেয়ে অন্য একটি খুনি রাক্ষসী দুষ্টু পাখি ঘুঘু পাখির বাচ্চার উপর হামলা করে দেয় আর নির্দয়ভাবে
রাক্ষসী পাখিটি তার ধারালো ঠোঁট দিয়ে এভাবে ঠোকরাতে ঠোকরাতে একটি ঘুঘু পাখির বাচ্চাকে হত্যা করে খাবার জন্য তার সাথে করে নিয়ে যায়। একটি বাচ্চাকে হত্যা করে যেন দুষ্টু রাক্ষসী পাখিটির মন ভরেনি। আবারও কিছু সময় পর দুষ্টু পাখিটি এসে ঘুঘু পাখির দ্বিতীয় বাচ্চাটিকেও হত্যা করে খাবার জন্য নিয়ে যায়। আর এর সাথে সাথে স্বামীহারা হতভাগা স্ত্রী ঘুঘু পাখিটির সম্পূর্ণ আশা ভরসা এখানে শেষ হয়ে যায়। আর এভাবেই ভাগ্যের নিষ্ঠুরতার কাছে হেরে গিয়ে স্ত্রী ঘুঘু পাখিটি সেই জায়গাটি ছেড়ে অন্য একটি জায়গায় চলে যায়। আর হয়তোবা ধীরে ধীরে সময়ের সাথে সাথে স্ত্রী ঘুঘু পাখিটিও তার কষ্টটিকে ভুলে আবারও নতুন কোনো সঙ্গিনীকে খুঁজে নতুন করে ঘর বাঁধবে অন্য কোনো গাছের ডালে। পৃথিবীতে একমাত্র সময়ই পারে সমস্ত প্রাণীর কষ্টকে ধীরে ধীরে ভুলিয়ে দিতে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। প্রকৃতি যেমন আমাদের কষ্ট দিয়ে থাকে, ঠিক তেমনি প্রকৃতিই আমাদের কষ্ট মিটিয়ে দেয়। আর পৃথিবীর সমস্ত প্রাণী প্রকৃতির এই নিয়ম মেনে চলতে বাধ্য। আশা করি স্বামীহারা স্ত্রী ঘুঘু পাখিটির জীবন কাহিনী তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যেতে যেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই কামনায় শেষ করছি।